হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা দেখব যে আইটেল ফোনের একটা ইম্পর্টেন্ট সেটিং। তো সেটিংটি হচ্ছে বন্ধুরা, আমরা যদি কোনো নাম্বারে কল দিই, কল দেওয়ার আগে একটা অপশন দেখায়। কল দেওয়ার সময় মিউজিক সাউন্ড নামে একটা অপশন দেখায়। এটা কিভাবে আমরা বন্ধ করব বা কিভাবে এটা আমরা চালু করব, আজকে আমরা এটা দেখে নেব। তো বন্ধুরা, এটি করার জন্য প্রথমে আপনাকে দেখে নিচ্ছি যে আমি একটা নাম্বার তুলে, আমি যদি এখন একটি নাম্বারে কল দিই তাহলে দেখবেন যে এই সিম সিলেক্ট অপশন আসার পর কল দেওয়ার পর মিউজিক সাউন্ড, এই সেটিংটি কীভাবে আমরা অফ করব। আসলে মিউজিক সাউন্ডও বলতে বন্ধুরা, এখানে আপনি আপনার ভয়েস চেঞ্জ করতে পারবেন। তো এই সেটিংটা আসে আমাদের বর্তমান প্রবলেমটা হচ্ছে এটা, যে আমরা যদি কোনো নাম্বারে কল দিই তাহলে আমাদের এই অপশনটা চলে আসে। কল দেওয়ার সময় এই অপশনটা চলে আসে। এই অপশনটা আমরা কীভাবে অফ করব। তো বন্ধুরা, এই অপশনটি অফ করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের এই মিউজিক সাউন্ড নামে একটি অপশন আছে, এটা খুঁজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে মিউজিক সাউন্ড অপশনের ভিতরে যাওয়ার পর এটি অফ করে দিতে হবে। তাহলেই বন্ধুরা এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো আমি দেখে দিচ্ছি যে এটা সলভ হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এখন যদি আমি কল দিই তাহলে ডাইরেক্ট চলে যাচ্ছে কল। এখন আমরা দেখব যে এটি আমরা অন করব কীভাবে। এটি অন